গাইজ আসসালামু আলাইকুম। আমি আজকে রামপুরা থেকে মেট্রো রেল স্টেশনে কীভাবে গেলাম আপনাদের সাথে শেয়ার করব। আর জরুরি কিছু বিজ্ঞাপন আছে সেগুলো আপনাদেরকে জানাবো, শিডিউল বলবো। আপনারা ধৈর্য সহকারে শেষটুকু পর্যন্ত দেখুন। আমি খুব সকাল বাসা থেকে বের হয়ে যাই, সকাল তখন 6টা বাজে। রামপুরা চলে যাই। আগারগাঁও বাসের জন্য ওয়েট করে 1 ঘন্টার মতন, বাস পাই না। দেন 7:30 বাজে বাস পাইতাম, দেন আগারগাঁও গেলাম। তারপরে ঢোকার সাথে সাথে টিকিট কাউন্টার দেখলাম, তারপরে এখান থেকে টিকিট নিলাম। টিকিট নিয়ে টিকিট বলতে হলো এই যে মেট্রো রেল চড়ার জন্য যে কার্ডটা দিবে সেটা। আগারগাঁও স্টেশন মানে আমরা দুইভাবে কার্ডটা নিতে পারবো। একটা হলো আপনার নর্মালি যেভাবে আমরা বাসের ট্রেনের টিকিট কাটি কাউন্টার যাব ওইভাবে নিতে পারি। আরেকটা হলো আপনার এটিএম বুথ আছে, ওইখানে আপনি টাকা দিবেন আর আপনাকে এটিএম কার্ডটা দিয়ে দিবে। তারপরে আপনি সেই কার্ড পাস করে আপনি মেট্রো রেল ঢুকতে পারবেন। এই যে আমাদের সামনে ট্রেন চলে আসলো, সবাই ভিডিও করতেছে। আমি আরও কয়েকবার আসার পরও আমি ট্রেনে উঠতে পারি নাই। আসলে আমি সঠিক শিডিউলটা জানতাম না। অবশ্য আমি সব কিছু চেক করে যাইনি, তো সেই জন্য আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাইলাম, যেন আপনারা যেন সঠিকভাবে ঠিকঠাকভাবে প্রথমবার যাওয়ার পরে যেন মেট্রো রেলে ঘুরে আসতে পারেন। মেট্রো রেলের ভাড়া হলো আগারগাঁও থেকে উত্তর স্টেশন 60 টাকা। অবশ্য আপনাকে বাংতি টাকা নিয়ে যেতে হবে, বাংতি টাকা না নিলে একটু সমস্যা হয়, বাংতি টাকা দিতে চায় না। দেন মেট্রো রেলের ভিতরে উঠলাম, উঠে বসলাম। বসার পরে মানে একজন বাবা একটা বাচ্চাকে নিয়ে আসলো, তো উনি দাঁড়ায় আছে বাচ্চাটাকে নিয়ে। দেন আমি কী করলাম, উঠে গেলাম, উঠে ওনাকে বসতে দিলাম। দেন ওনারা বসলো না, আমি দাঁড়ায় ভিডিও করলাম। তা আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মেট্রো রেলে যদি ঘুরতে যান অথবা আপনাদের কোনো কাজেই যান, তো আপনারা সময়টা দেখে শুনে যাবেন। প্রতি মঙ্গলবার মেট্রো রেল বন্ধ থাকে। আর মেট্রো রেল 25শে জানুয়ারি থেকে আপনার সকাল 8টা থেকে স্টেশন খুলে দেওয়া হয়। 8:30 বাজে মেট্রো রেল চলাচল শুরু হয়, মানে স্টেশন থেকে যাত্রী নেওয়া আসা করে 8:30 থেকে। আর 12টা বাজে অফ হয়ে যায়, মানে 12:30 পর্যন্ত চলে। তো আপনারা এই সময়ের মধ্যে যাবেন, তাহলে আপনারা মেট্রো রেল ঘুরে আসতে পারবেন। আর বাকি টাইম গেলে লাভ হবে না, ভিতরে ঢুকতে পারবেন না, মেট্রো রেল অফ থাকবে। এটা মেবি কয়েক মাস এরকম, তারপরে মনে হয় আরও সার্ভিস বাড়াবে। তো এখন বর্তমান শিডিউল যেটুকু আছে আমি সেটুকু শেয়ার করলাম, বাকিটুকু ভিডিওর মধ্যে দেখে নিন। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। উত্তরা নর্থ। Doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you. আগারগাঁও থেকে উত্তরা স্টেশনে আসতে আমার টাইম লাগে 12 থেকে 13 মিনিট। তারপরে স্টেশন নিচে নামলাম। বিপরীত পাশে আপনার বিআরটিসি বাস আছে, বিআরটিসি বাসে করে আপনি হাউস বিল্ডিংয়ের ওই দিকে যেতে পারবেন, ওইখান থেকে আসতে পারবেন। এগুলো মেট্রো রেলের জন্য। তারপরে আমি এই বাসে করে হাউস বিল্ডিং হয়ে বাসে চলে আসি।